সময়ের ব্যবধানে কত মানুষের কত রূপই দেখলাম, মানুষের হাসি, মুখের তামাশা, আপন সেজে আঘাত করা। তবে হ্যাঁ, মনে রাখো, যারা আপন সেজে আঘাত করছো তারা কিন্তু মস্তিষ্কের ভিতরে রয়ে গেছো। তোমরা কারে আঘাত দিলে? আমারে। আরে আমি তো তোমাকে সেই লোক যে তোমাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসতাম, তোমাকে সবসময় পাশে যায় দাঁড়াইতাম। তোমাদের খারাপ সময় আমি সবার আগে যায় দাঁড়াইতাম, কিন্তু তোমরা আমার আপন সেজে আঘাত করলা। সময় কিন্তু সবার সব সময় খারাপ থাকে না। আজ তুমি আঘাত করে যাইতেছো, কাল কিন্তু আমার হইতে পারে।